সোল্ডারিং করতে গিয়ে বাজে অভিজ্ঞতা অনেকের মধ্যেই আছে। ইলেকট্রনিক্স রিপেয়ার বা মেকিং কাজে সোল্ডারিং নিয়ে অনেকেই ঝামেলায় পড়েন, যেমন ভালো সোল্ডারিং হচ্ছে না কিংবা টিপে লেড ধরছে না বা গলছে না। এ জাতীয় সমস্যা আমাদের ফেসবুক গ্রুপে প্রায়শই দেখতে পাই। আজকের ভিডিওটি এই সোল্ডারিং আয়রন নিয়ে। আমার হাতের এই সোল্ডারিং আয়রনটি ঠিক সাধারণ বা কমন আয়রন নয়, এটা ডিজিটাল ডিসপ্লেযুক্ত এবং ডিজিটালি টেম্পারেচার কন্ট্রোল করা যায় এমন একটি আয়রন। ভিডিওতে এটা টেস্ট সহ বিশেষ কি সুবিধা আছে বিস্তারিত জানবো। দেখব 1000 টাকা বাজেটে এরকম একটি সোল্ডারিং আয়রন কতটা মানসম্পন্ন কিংবা কাজে পারফরমেন্স কেমন। আয়রনটির ব্র্যান্ড লেখা আছে ফুই, নামে জাপানি ভাব থাকলেও নিঃসন্দেহে এটি একটি চাইনিজ টুল। বিষয়টি আরও নিশ্চিত হওয়া যায় প্যাকেটের নিচে লেখা দেখে। এখানে পরিষ্কার লেখা আছে মেড ইন চায়না। এটা আমি দারাজের 1111 ক্যাম্পেইন থেকে কিনেছিলাম। কেনার সময় এটার টাইটেলে মডেল লেখা ছিল KS908, অথচ অর্ডার করার পর বক্সে দেখুন এটার মডেল লেখা আছে F936। তবে যেহেতু ডিজাইন, ফিচার, ফ্যাসিলিটিস সবই একই রকম দেখলাম, সবকিছু বিবেচনা করে রিটার্ন করিনি। বক্সের তথ্য অনুযায়ী এটার টেম্পারেচার রেঞ্জ আছে 180 থেকে 480 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। সাধারণ সোল্ডারিং কাজে এই রেঞ্জ আমার কাছে যথেষ্টই মনে হয়, কারণ 350 ডিগ্রি পর্যন্ত অ্যাকুরেট টেম্পারেচার থাকলেই স্মল বা মিড লেভেল সোল্ডারিং কাজ ভালোভাবেই করা যায়। ডিভাইসটির পূর্ণ নাম এখানে লেখা আছে, বলা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে অ্যাডজাস্টেবল টেম্পারেচার সোল্ডারিং আয়রন। এছাড়া বক্সের দুই পাশে সংক্ষিপ্ত ডেসক্রিপশন হিসেবে লেখা আছে হাই এন্ড ডিজিটাল সোল্ডারিং আয়রন, সিরামিক হিটিং কোর উইথ প্লাগ ইন ডিজাইন। ডিভাইসটির ফুল ডিটেইল লেখা আছে বক্সের ব্যাক সাইডে। বিভিন্ন তথ্যের মধ্যে উল্লেখযোগ্য হল এটার ওয়াটেজ। স্পেসিফিক এই মডেলটি তথ্য অনুযায়ী 80 ওয়াটের, আর আমরা জানি 80 ওয়াটের একটি সোল্ডারিং আয়রন দিয়ে ছোট এবং মাঝারি সাইজের সার্কিটে মোটামুটি সব কাজই ভালোভাবে করা যায়। যন্ত্রের ভালো ব্যবহারে ডিটেইল পড়ে নেওয়া ভালো। একটু সময় দিয়ে তথ্যগুলো পড়ে নিলে কিভাবে সঠিক ব্যবহারে বেশি দিন চলবে তা জেনে নেওয়া যায়। চলুন আর দেরি না করে দেখি কেমন এই ডিজিটাল সোল্ডারিং আয়রন। সেম ফিচারযুক্ত ভিন্ন দামের বেশ কয়েকটি আয়রনের লিঙ্ক দিয়ে রাখবো এই ভিডিওর ডেসক্রিপশনে। বক্স খুললে একদমই একটি বেসিক প্যাকেজিং পাওয়া যাবে, যার মধ্যে শুধুমাত্র একটি সোল্ডারিং আয়রন ছাড়া থাকছে না কোনো প্রকার অ্যাক্সেসরিজ। আয়রনটি দেখতে আমার কাছে ভালোই লাগছে, বেশ সুন্দর, সাথে মনে হচ্ছে স্মার্ট একটি সোল্ডারিং টুল। বিস্তারিত জানা শুরু করব এটার এসি প্লাগ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এসি পাওয়ার কানেকশনে কেবলের সাথে রয়েছে একটি স্ট্যান্ডার্ড 2-পিন প্লাগ। এ জাতীয় প্লাগ যে কোনো স্থানে ব্যবহারে খুবই উপযোগী। আর্থ কানেকশনে 3rd পিন না থাকলেও বডিতে হাত দিলে আর্থিং কিংবা ইলেকট্রিক শক ফিল হয় না। আয়রনটির সাথে বেশ লম্বা একটি কেবল রয়েছে। কেবল মেপে দেখেছিলাম, পেলাম 4 ফিট 2 ইঞ্চির মতো। আমার মতে কেবলের দৈর্ঘ্য ঠিকই আছে। টেবিল কিংবা ডেস্কে কাজ করলে 4 ফুট দৈর্ঘ্য যথেষ্টই লম্বা। কেবলটির কোয়ালিটিও আমার কাছে যথেষ্টই ভালো মনে হয়েছে। বিশেষ করে 80 ওয়াট পাওয়ার কনজিউমিং ডিভাইসে এরকম মোটা একটি কেবল যথেষ্টই পারফেক্ট। যাব এটার বডি ইউনিটে, দেখব বিল্ড কোয়ালিটি। যে কোনো সোল্ডারিং আয়রনের জন্য সোল্ডার টিপ খুবই গুরুত্বপূর্ণ পার্ট। আয়রনটির সাথে এভাবেই অ্যাটাচড থাকে একটি মাত্র সোল্ডার টিপ। কাজের ধরন অনুযায়ী এক্সট্রা টিপ প্রয়োজন হলে আলাদা কিনতে হবে। যেমন আয়রন টিপের এই সেটআপটি আমি ইলেকট্রনিক্স মার্কেটে খুঁজে পাইনি, খুবই প্রয়োজন থাকায় কিনেছিলাম অনলাইন থেকে। আপনাদের কারো দরকার হলে এটার লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশনে। সাথে দেয়া টিপ হিসেবে এটা আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে, তবে কতটা ভালো তার ধারণা পাবো একটু পর সোল্ডার করলেই। টিপের পরেই আছে এটার হিটিং কভার বা মেটাল ইউনিট। হিটিং এলিমেন্ট সিকিউর করতে সাথে টিপ এনক্লোজার হিসেবে রয়েছে স্টেইনলেস স্টিল মেড মেটাল কভার। বেশ মোটা এবং শক্ত একটি টিপ এনক্লোজার এটা। প্রচলিত কম দামি আয়রন এনক্লোজারের চেয়ে এটা আমার কাছে খানিকটা ভালোই মনে হয়েছে। এনক্লোজার খুলতে মাঝে এখানে রয়েছে একটি নাটের অবস্থান। টিপ পরিবর্তন কিংবা হিটার নষ্ট হলে এটা আনস্ক্রু করে চেঞ্জ করা যায় খুব সহজে। এনক্লোজার খুলতেই চোখে পড়বে হিটিং কয়েলের অবস্থান। হিটিং এলিমেন্ট, কয়েল কিংবা হিটার যাই বলি, ডিভাইসের তথ্য অনুযায়ী এটি একটি 80 ওয়াটের 2 থেকে 4 লেয়ার সিরামিক হিটার। এ জাতীয় সিরামিক হিটারগুলো বেশ টেকসই হয়ে থাকে। প্রচুর পরিমাণ গরম হলেও সহজে এটার রং বদলায় না। যত্ন সহকারে আয়রনটি ব্যবহার করলে 1 থেকে 2 বছর ব্যবহার করা যায় কোনো প্রকার ঝামেলা ছাড়াই। প্রায় সেম দেখতে 60 ওয়াট আয়রন অনেকেই ব্যবহার করেন। যেমন দীর্ঘদিন ধরে আমার ব্যবহৃত এই আয়রনটি ম্যাক্সিমাম 60 ওয়াট পর্যন্ত সিরামিক হিটারযুক্ত, যার মধ্যে নেই কোনো হিট কন্ট্রোল অপশন। ডিজিটাল আয়রনটিও দেখতে প্রায় অনেকটা কোকো 501 মডেলের মতোই। বেসিক পার্থক্য বলতে ডিজিটাল আয়রনটি টেম্পারেচার কন্ট্রোলেবল, সাথে এলসিডি ডিসপ্লে আছে এবং 60 ওয়াটের বদলে হিটার রয়েছে 80 ওয়াটের। এ জাতীয় ফিক্সড ওয়াটের সোল্ডারিং আয়রন নিয়ে অনেকে ঝামেলায় পড়েন। অতিরিক্ত তাপমাত্রায় টিপের মাথা অনেক সময় কালো হয়ে যায়, তখন আর লেড ধরতে চায় না, অর্থাৎ সোল্ডার করতে সমস্যা হয়ে যায়। এরকম হলে অনেকে সিরিজ লাইনে সোল্ডারিং আয়রন ব্যবহার করেন, যা একটি এক্সট্রা ঝামেলা। এক্ষেত্রে ডিজিটাল আয়রনগুলো অনেক বেশি কার্যকর। কাজের ধরন অনুযায়ী তাপমাত্রা সেট করে ব্যবহার করা যায় খুবই সহজে। সোল্ডারিং আয়রন আমরা এখানটায় ধরে ব্যবহার করি।
ধরার সুবিধায় কিংবা ভালো গ্রিপ পেতে এখানে আছে একটি সিলিকন টাইপ রাবার গ্রিপ। আয়রন ধরতে এটা বেশ কাজে আসে, হাত থেকে স্লিপ করে না। এরপর আছে এটার হ্যান্ডেল বা বডি পার্ট। দেখলাম এটা বিল্ডের সাধারণ প্লাস্টিক ব্যবহার না করে সম্ভবত ব্যবহার করা হয়েছে এবিএস টাইপ হার্ড প্লাস্টিক। ওভারঅল এই অংশটিও আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে, বেশ শক্ত, সাথে ভালো ফিটিংস, সব মিলে দেখতে কিছুটা প্রিমিয়াম লাগে। হ্যান্ডেল অংশের ভেতরেই আছে এটার ডিসপ্লে এবং কন্ট্রোল ইউনিট, একটি রেগুলেটর সার্কিট সাথে একটি এলসিডি ডিসপ্লে। এসব মিলেই তৈরি করা হয়েছে এটার কন্ট্রোল সিস্টেম। ডিসপ্লেটির দুই পাশে রয়েছে এটার কন্ট্রোল বাটন। এখানে প্লাস এবং মাইনাস বাটনের মাধ্যমে প্রতি প্রেসে 5 ডিগ্রি করে সেলসিয়াস ইউনিটে টেম্পারেচার পরিবর্তন হয়। এভাবে কাজের ধরন অনুযায়ী 180 থেকে 480 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টেম্পারেচার সেট করে ব্যবহার করা যায় ডিজিটাল সোল্ডারিং আয়রনটি। হ্যান্ডেলের সাথেই অ্যাটাচ করা আছে এটার পাওয়ার কর্ড। কেবল জয়েন্টে প্রোটেক্টিভ স্লিপ ব্যবহার করায় নির্দিষ্ট পরিধির বাইরে কেবল বেন্ড হয় না, অতএব সহজে কেবল ছেঁড়া কিংবা নষ্ট হওয়ার আশঙ্কা খুবই কম। আয়রনটির বিল্ড প্রসেস এবং ম্যাটেরিয়াল বিষয়ে আমরা জেনে নিলাম। চলুন এবার সময় হলো এটা ব্যবহার করে টেস্ট করে দেখার। প্রথমে একটি ভেরো বোর্ড নেব সোল্ডার টেস্ট করতে। এরপর একটি 220 ভোল্টের এসি সকেট এনে পাওয়ার প্লাগ কানেক্ট করব। সুইচ অন করেই শুরু করব টাইম কাউন্ট। এই মুহূর্তে টাইমার চলছে, অতএব এখানে ভিডিও কাট না করে দেখতে থাকবো কতটা সময় নেয় লেড গলার মতো তাপমাত্রা হতে। প্রথম ব্যবহারের ডিফল্ট সেটিংস হিসেবে 350 ডিগ্রি তাপমাত্রা এতে সেট করা থাকে। ডিসপ্লেতে দেখে বোঝা যাচ্ছে আয়রন টিপ এখন 350 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হবে। চলুন এখন দেখতে থাকি কতক্ষণ লাগে। এখনও পর্যাপ্ত গরম হয়নি। আয়রনটির কন্ট্রোল ইউনিটে সেটিংস সেভ রাখার মতো অবশ্যই কোনো একটি মেমোরি চিপ আছে। দেখলাম সর্বশেষ কাজে যে তাপমাত্রা সেট করা থাকে, এসি প্লাগ খুলে আবার লাগিয়ে ব্যবহার করতে গেলে আগে সেট করা তাপমাত্রা এটা মনে রাখতে পারে। আমরা দেখলাম প্রায় 40 থেকে 50 সেকেন্ডের মধ্যে লেড গলাতে এটা সক্ষম হয়, অর্থাৎ আয়রনটি প্লাগে সংযুক্ত করার পর এই সময়ের মধ্যে এটা ব্যবহার উপযোগী হয়ে যায়। এরপর বেশ কিছুক্ষণ সোল্ডার টেস্ট করেছি। সাধারণ সোল্ডারিংয়ে বেশ ভালোভাবেই এটা লেড গলাতে পারছিল। আপনারা যেভাবে দেখছেন এভাবেই এটা কাজ করছিল। নতুন সোল্ডারিংয়ে কোনো প্রকার সমস্যা হয়নি। এরপর অনেকদিন পরে থাকা সার্কিটের পুরনো সোল্ডার গলাতে চেষ্টা করেছি। 350 ডিগ্রিতে কাজ হলেও মনে হচ্ছিল একটু বেশি সময় লাগছে। এজন্য টেম্পারেচার বাড়াতে হয়েছে। 350 ডিগ্রির জায়গায় এভাবেই বাটন চেপে সেট করেছি 400 ডিগ্রি সেলসিয়াস। কিছুক্ষণের মধ্যেই আবার ট্রাই করেছিলাম। দেখলাম এবার রেজাল্ট ছিল অনেকটাই বেটার। পুরনো সোল্ডার 400 ডিগ্রিতে এভাবেই গলে যাচ্ছিল। এরপর আরও কিছু টেস্টের পর বুঝলাম আয়রনটির ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোল সিস্টেম বেশ ভালোই কাজ করে। সব কিছু মিলে এটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। নিখুঁত সোল্ডারিং কাজে সঠিক টিপ ব্যবহার করলে হতে পারে এটি একটি পারফেক্ট সোল্ডারিং আয়রন। তবে দেখার বিষয় আছে এটা কতদিন টেকে, কতটা ডিউরেবল। দেখার জন্য ভাবছি আপাতত এটাই কন্টিনিউ ব্যবহার করব। ওভারঅল এটার হিটিং এবং ওয়ার্কিং পারফরমেন্স সাথে কন্ট্রোল সিস্টেম বেশ ভালোই ছিল, কিন্তু মিস করছিলাম এটার ডিসপ্লেতে একটি এলইডি ব্যাকলাইট। আয়রনের ছোট ডিসপ্লেতে একটি এলইডি ব্যাকলাইট থাকলে কাজের হতো, একই সাথে দেখতেও এটা বেশ ভালো লাগতো। এটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। সবকিছু জেনে ও বুঝে কাজের মনে হলে কিনতে পারবেন, চেক করুন ভিডিওর ডেসক্রিপশন। আজকের ভিডিওতে একটি ডিজিটাল সোল্ডারিং আয়রন আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করছি এই ডিভাইস বিষয়ে আপনারা এতক্ষণে পরিষ্কার বুঝে গেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। এরকমই টুলস বা গ্যাজেট বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে এখনই গ্যাজেট ইনসাইডার বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।